তোমার ঢিল একদম ঠিক জায়গায় লেগেছে। এবার এই দুজন একটা ফুটবল নিয়ে গুলমাল পাকাবে, আর আমি প্রিন্সিপাল স্যারের থেকে ছুটি নিয়ে নেবো রে বাবা। লাকি বলছে যে তোমরা এখানে ঝগড়া করছো আর পাপ্পি ওখানে প্রিন্সিপাল স্যারের কাছে ছুটি চাওয়ার জন্য দৌড় মারছে। আচ্ছা চল লাকি, তুই বলটা সামলা, আমরা প্রিন্সিপালকে সামলাচ্ছি। এসে আপনার সাথে দেখা হয়ে গেল স্যার। আমার রূপবতীর ভীষণ শরীর খারাপ হয়ে যাচ্ছে স্যার। রূপবতী সে কে? স্যার রূপবতী আমাদের পরিবারের অংশ, আমাদের বাড়ির প্রাণ স্যার। রূপবতীকে আমি এমন ভাবে মানুষ করেছি ঠিক যেমন আপনি আপনার স্কুলের ছেলেদের মানুষ করেন স্যার। তুমি এতদিন তো বলনি পপ্পি তোমার একটা মেয়েও আছে, রূপবতী। ঠিক মেয়ে নয় স্যার, কিন্তু ঠিক আমার মেয়ের মতোই আমার মোষ স্যার। ভালো, রূপবতী একটা মোষ। হ্যাঁ স্যার, হ্যাঁ। আর ওর ভীষণ শরীর খারাপ স্যার, যে কোনো মূল্যে আমাকে ওর কাছে যেতেই হবে স্যার। ওর চিকিৎসা করাতে হবে স্যার। তাই বলছি আজ আমার ছুটি চাই স্যার। এমনিতে তো আজ সন্ধ্যাবেলা তোমার সাথে কিছু জরুরি কাজ ছিল, কিন্তু এইরকম অবস্থায় তো তোমাকে তো ছুটি দিতেই হবে। তুমি তাড়াতাড়ি যাও আর রূপবতীর চিকিৎসা করাও। থ্যাংক ইউ স্যার, থ্যাংক ইউ স্যার। স্যার, রূপবতী পাপ্পির পরিবারের সদস্য আর পাপ্পি আপনার পরিবারের সদস্য স্যার। রূপবতী দুধ দেয় আর সেই দুধের চা আপনি খান স্যার। তো আপনাকেও রূপবতীকে একবার পাপ্পির সাথে দেখতে যাওয়া উচিত স্যার, দেখতে যাওয়া উচিত। হ্যাঁ, তোমরা দুজন তো ঠিক কথাই বলছো। চলো পাপি, আমিও এখন তোমার সঙ্গেই যাব রূপবতী কেমন আছে দেখতে। এ আমার কিরাম গুলমাল হলো রে। এখন প্রিন্সিপাল স্যারকে কোথায় নিয়ে যাই? কোন রূপবতীকে এখন দেখাই না রে? হ্যালো, আচ্ছা আমার রূপবতী ঠিক হয়ে গেছে। এ তো একেবারে অলৌকিক ঘটনা স্যার। মিরাকেল হয়েছে স্যার, চমৎকার। আমার রূপবতীর শরীর ঠিক হয়ে গেছে স্যার, আর এখন আমাদের কোথাও যাওয়ার প্রয়োজন নেই স্যার। এটা তো খুবই আনন্দের কথা। আচ্ছা পাপি, একটা কাজ করো, আমার কেবিন থেকে আবার কোট নিয়ে এসে সেটাকে কড়া ইস্ত্রি করো। আমাকে সন্ধ্যাবেলায় জরুরি কাজে বাইরে যেতে হবে। হ্যাঁ, একটাকেও ছাড়বো না। যতদিনে গোপাল আর মাধব আমার আশেপাশে ঘুরছে ততদিন আমি আর ছুটতে পারছি না। এদেরকে একটা গুলমালে জড়িয়ে দিতে হবে।